আসসালামু আলাইকুম এক্সপার্ট সলিউশন ভিডিও পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসার একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটা মোটর নিয়ে কথা বলবো, আর অবশ্যই যারা কাজ শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমাদের হাতে মোটর আছে সেটাকে দেখি না, আমাদের হাতে আছে হচ্ছে একটি স্যামসাং ব্র্যান্ডের মোটর এবং এটির মডেলটি হচ্ছে B1930, এটার মূল মডেল। তো আমরা এটা দেখব সমস্যাটা কি, তারপরে সমাধানে যাব। তো চলুন আগে আমরা পাওয়ার দিই এবং বিজিএ কেবল লাগিয়ে দেখি। তো এই হলো আমাদের পাওয়ার কেবল আর এই হলো আমাদের বিজিএ কেবল। তো বিজিএ কেবল পাওয়ার কেবল দুটোই লাগালাম। দেখুন পাওয়ার আসছে, ডিসপ্লেও আসছে, কিন্তু আমাদের এই যে দুই পার্টের ছবি আছে আর এক পার্টের ছবি নেই। তো এখানে মূলত হচ্ছে এটা প্যানেলের সমস্যা। দেখতে পাচ্ছেন দুই পার্টে আছে, এক পার্টে নেই। আর পাওয়ার তো কোনো সমস্যা নেই, পাওয়ার ওকে আছে। তো এটা প্যানেলের সমস্যা। তো আশা করব এই ভিডিওটি আপনারা সকলে দেখবেন এবং এই প্যানেলটির কাজ শিখে নেবেন। তো এটা আমরা খুলি, তারপরে দেখি। তো চলুন ব্যাক পার্টটি ওপেন করি। এলো ব্যাক পার্টটি খোলা, আর অলরেডি এই মনিটরটি খোলা হয়েছে, যার জিনিস সে নিজেই খুলেছে। তো আমাদের যেহেতু প্যানেলের সমস্যা, আমরা এই পার্টটি খুলে নিই, তারপরে একবারে দেখি। এই হলো ফ্রন্টে খোলা সামনের পার্ট, আর এই হলো আমাদের মূল প্যানেল। তো চলুন আমার প্যানেলটি রেখে নিই। তো আমরা প্যানেলটির সাথে সাথে আমাদের বোর্ডটিও কানেকশন করে নিছি। আমরা এখন পাওয়ার দিব, বিজিএ কেবল লাগাবো, এখন বিস্তারিত দেখব যে এটা কোত্থেকে কী হয়েছে বা কী আসার বিষয়। তো চলুন আগে আমরা পাওয়ার দিই। এই হলো পাওয়ার দেওয়া। তো আমাদের পাওয়ার দেওয়ার সাথে তো অবশ্যই ছবি চলে আসে, দেখতে পাচ্ছেন এই দুই পাশ ছবি আছে, আর এই যে এখানে দুই পাশ ছবি আছে, আর এই পাশে ছবি নেই। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই পাশটিতে ছবি নেই। তো আমাদের কিন্তু তিনটা সাইড র্যাম বা সাইড কপ বলে, এই একটি, এই একটি, একটি। তো এই দুইটা পাশে কিন্তু আমাদের ছবি আছে পুরোপুরি, এবং এই পাশটিতে ছবি নেই। তো এখন আমাদের এই পাশটিতে ছবি নাই কেন সেটা দেখব। সর্বপ্রথম আমাদের এই যে কপটি আছে সেটা দেখে নেব ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা, কিন্তু আমাদের এখানে ফিজিক্যাল ড্যামেজ নেই, এটা হলো ভালো লক্ষণ। তো এখন এইখানে আমাদের বেশ কিছু কানেকশনের জায়গা আছে দেখতে পাচ্ছেন। তো এই জায়গাগুলোতে কোন ভোল্টেজটা মিসিং আছে সেটা আমরা বের করব। তো সেটা বের করতে হলে সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমাদের ভালো কপে যে ভোল্টেজগুলো আছে এবং আমাদের এই যে এখানে যে ভোল্টেজগুলো আছে সব ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। আর নিশ্চয়ই আমাদের এখানে ভোল্টেজ সব ঠিক আছে বিধেই আমাদের এই সাইডে ছবি চলে আসে, এই দুই পাশে ছবি আছে। তো আমাদের এই কপে কোনো একটা ভোল্টেজ মিসিং আছে। তো সেটা আমরা বের করব এবং অবশ্যই আপনাকে দেখাবো যতটুকু সম্ভব হয়। তো আমরা সেই প্রসেসটা করি। তো আমাদের এই এক পাশ দুই পাশ ছবি আছে, পাশাপাশি আমাদের এই যে কপটি আছে এই কপটি আমি এখন দেখতে পেয়েছি পুরা। তো এটাকে পুরা দেখলাম, যেহেতু ভালোভাবে একটু ঘষে নিলাম। তো এইখানে আমাদের যে মিসিংটা আছে সেই ভোল্টেজটা আমাদের হাই ভোল্টেজ নেই, এই জায়গাটা আমাদের হাই ভোল্টেজ থাকার কথা, হাই ভোল্টেজ নেই। তো আমাদের এইখানে হাই ভোল্টেজ আছে এইখানে। তো আমরা চলুন অলরেডি এই একটি তার দিয়ে আমরা হাই ভোল্টেজটি দিয়ে দেখি, তারপরে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা হাই ভোল্টেজটি দিয়ে দেখি। আমরা কপটিতে লাইন দিয়েছি, দেখাই যাচ্ছে ঠিক আছে। এখন আমরা হাই ভোল্টেজটা এখান থেকে দিয়ে দিই, দেওয়ার পরে কি হয় সেটা আমরা দেখব। এই হলো আমাদের হাই ভোল্টেজের লাইন দেওয়া এখানে। এখন আমরা দেখি চলুন মনিটর কি অবস্থা হয়, আমরা এই জায়গাটা খেয়াল করি। দেখুন আমাদের কিন্তু ছবি আসছে, কিন্তু কিছু একটা সমস্যা আছে। সেটা হলো এইখানে একটা দাগ আছে এই জায়গায়, আর এছাড়া বাকি কমপ্লিট হয়েছে। আর এখানে যদি আমরা হাত দিই সেক্ষেত্রে কি কোনো পরিবর্তন হয় না। এখন এই দাগটা কি যাবে আদৌ, বা এই দাগ কি সম্ভব, কারণ এখানে অলরেডি পড়ে গেছে। এখন এখান থেকে আর কিছু করা ঠিক হবে কি না সেটাও একটু চিন্তা করার বিষয়। তো চলুন আর কোনো ইনফরমেশন বের করতে পারলে অবশ্যই শেয়ার করব।